আমরা একটা এলইডি লাইট মার্কেটে কিনতে গেলে 90 থেকে 100 টাকার মধ্যে এমনটা খরচ পড়ে, কিন্তু আজকে আপনাদের দেখো 5 টাকা বা 10 টাকা দিয়ে আপনি বাড়িতে পুরনো লাইটগুলো কিভাবে নতুন করবেন। আপনারা দেখছেন যে আমার হাতে একটা ডিওবি আছে। এখানে দেখতে পাচ্ছেন LN লেখা আছে। এখানে দুটো তার ফেজ নিউট্রাল, দুটো তার মেল লাইন যে হয় কানেকশন করলেই লাইটটা চালু হয়ে যাবে। আর আপনারা আমার এই ভিডিওতে যারা নতুন দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন এইভাবে পুরনো লাইট একটা নিতে হবে, বাড়িতে হবে অবশ্যই। এভাবে আস্তে করে এইভাবে চাপ দিয়ে খুলে নেবেন। এরপরে যেটা করতে হবে, দুটো স্ক্রু অবশ্য উপরে অনেক লাইটে থাকে, কিন্তু এটাতে কোনো স্ক্রু নেই, এই কারণে আমি এভাবে সহজে খুলে নিলাম। এরপরে যেটা করতে হবে, লাইটটা এইভাবে দেখছেন আমি দুটো তার বের করে রেখেছি আগের থেকেই। এখানে একটা দেখবেন একটা পার্স থাকে, ওটা হাটিয়ে দিয়ে দুটো এইভাবে তার কানেকশন করে নেবেন। আর তারের সোল্ডিং করে দেবেন সুন্দর করে। দুটো তারই সুন্দর করে সোল্ডিং করে নিতে হবে যাতে লাইটের কানেকশনটা ভালো করে হয়। দেখতে পাচ্ছেন দুটো তারই আমি সুন্দর করে সোল্ডিং করে নিলাম। এরপরে যেটা করতে হবে, দেখছেন এই যে এইখান থেকে নিয়ে তারটা আমি কানেকশন করে রেখেছি আগের থেকে। লাইট ডিওবিটা, এটা হচ্ছে ডিওবি। এই ডিওবিটা আমি দুটো স্ক্রু করে দেব, সুন্দর করে এইভাবে স্ক্রু করে দেবেন যাতে হিটটা কম হয়। আগে দেখতে পারবেন যখন খুলবেন লাইটটা তখন এইভাবে স্ক্রু করা থাকবে দুটো করে। এরপরে দুটো তার এইভাবে বের করে নেবেন। আপনাদের যে বলেছিলাম যে NL লেখা থাকে, পয়েন্ট দুটো মার্কিং করা থাকে, এইখানে এইভাবে কানেকশন করবেন সুন্দর করে, দুটোতেই কানেকশন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার কানেকশন অলরেডি হয়ে গিয়েছে, দুটো কানেকশন হয়ে গিয়েছে। আপনাদের দেখাবো, খুলে দেখাবো যে কীভাবে কানেকশনটা, এর মধ্যে কিছু নেই। এখন আপনাদের দেখাবো লাইটটি রেডি করার পরে চালু করে দেখাবো কি সুন্দর জ্বলছে। এইভাবে লাগিয়ে নেবেন। আর সাইড দিয়ে আপনারা চাইলে ফেভিকুইকও লাগাতে পারেন। আপনাদের দেখানোর জন্য আমি এভাবে রেডি করে ভিডিওটা করলাম। দেখা যাক লাইটটা কেমন জ্বলছে, আলো দিচ্ছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর জ্বলছে লাইটটা, আলো খুব অনেকটা। ক্যামেরার এদিকে আমি লাইটটা দিচ্ছি এই কারণে কম মনে হচ্ছে, অনেক লাইট হয়। আপনারা এইভাবে কানেকশন করে নেবেন বাড়িতে। লাইট কেটে গেলে বা খারাপ হলে এইভাবে লাইটগুলো রিপেয়ার করতে পারেন। আর এই চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বেল আইকনটা অবশ্যই দাবাবেন যাতে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আপলোড হলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছায়। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ।